বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদিকে চা বসিয়ে দিয়ে অন্যদিকে সেদ্ধ আলু আর অল্প একটু চিড়ে দিয়ে ভীষণ মজাদার একটি স্ন্যাক্স রেসিপি। আর এই জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ চিড়েটা আমি মোটা চিড়েটা নিয়েছি। আপনাদের কাছে পাতলা চিড়েটা থাকলে ওটা ব্যবহার করাই বেশি ভালো। এবার আমি চিড়েটাকে জল পাল্টিয়ে 2-3 বার ধুয়ে নেব, যেহেতু চিড়েতে নোংরা থাকে। চিড়েটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার আমি 3 চামচ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর চিড়েটাকে মিনিট 10 রেখে দেব ভিজিয়ে। 10 মিনিট পর আমি ফিরে এলাম। যেহেতু আমি মোটা চিড়েটার ব্যবহার করেছি সেহেতু আমি 10 মিনিট রেখে দিলাম। এবার আমি চিড়েটাকে হাত দিয়ে ভালো করে এইভাবে ভেঙে নেব। যেহেতু চিড়েটা পুরোপুরি ভিজে গেছে সেহেতু আমার হাত দিলে এটা নরম হয়ে যাবে। এইভাবে ভেঙে নেওয়ার পর আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে এইভাবে ম্যাশ করে রেখেছিলাম, এইগুলোকে আমি দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে দিয়ে দিলাম আর কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা কুচনো রসুন সেটাকে দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। আমি একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে 8-9টা কাজু বাদামকে আমি গুঁড়ো করে নেব। এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার যেটা আমি আলুটাকে আমি আবারও নিয়ে এলাম। এবার এখানে আমি ব্যবহার করব কিছুটা গুঁড়ো মশলা, যার মধ্যে আছে গোটা জিরে 1/2 চামচের একটু কম, আর ভাজা জিরে 1/2 চামচ, অল্প একটু হলুদের গুঁড়ো আর কালো গোলমরিচ গুঁড়ো 1/2 চামচের একটু কম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম চাট মশলা, আর সব শেষে দিয়ে দেব এখানে আমি গরম মশলা। এবার সমস্ত মশলাগুলোকে আমি আলু চিড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মশলাটা আলু চিড়ের মধ্যে মিশে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে কাজুটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। কাজুটাকে দেওয়ার পর আমি কাজুটাকেও ভালো করে আলু চিড়ের সঙ্গে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে এবার হাত দিয়ে আমি চেপে চেপে ভালো করে মিশিয়ে নেব। আমার সমস্ত মেশানো হয়ে গেছে। এবার হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে হাতের মধ্যে অল্প একটু তেল বুলিয়ে নিয়ে আমি এইভাবে লিচি কেটে নেব। যেমন আমরা রুটি পরোটার লিচি কাটি তার থেকে একটু ছোট করে লিচি কেটে নেব। দিয়ে হাত দিয়ে এইভাবে আমি হাতের তালুতে ঘুরিয়ে শেপ দিয়ে নেব। আপনারা আকারটা আপনাদের মতো দিতে পারেন। আমি এখানে গোল আকার দিয়েছি, চৌকোন দিলেও হবে। এইভাবে আমি হাত দিয়ে গোলাকার আকার দিয়ে নিলাম। এবার এটাকে রেখে দিলাম। আবারও একটা আমি একইভাবে হাতের মধ্যে অল্প তেল লাগিয়ে দিয়ে ঠিক হাতের মুঠোতে মুঠো করে নিয়ে তারপরে হাতের তালু দিয়ে গোল করে নেব। আর এটা একটা ভীষণ মজাদার স্ন্যাক্স রেসিপি। চা বসিয়ে দিয়ে খুব কম সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, যারাই খাবে তারাই কিন্তু প্রশংসায় ভরিয়ে দেবে। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নেব। আমার সমস্ত নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা ভালো করে প্রথমে আমি গরম করে নেব, তারপরে গ্যাসটাকে মিডিয়াম করে দিয়ে নাস্তাগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। এটা একটা চিড়ে আলুর কাকলেটও বলতে পারেন। এবার এগুলোকে আমি একটা স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম আঁচে ভাজবো। হাই হিটে ভাজলে উপরের অংশটা লাল হয়ে পুড়ে যাবে আর ভিতরের অংশটা কাঁচা থাকবে, সেহেতু গ্যাসটাকে একটু কমিয়ে এটা ভেজে নিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে
কড়াই থেকে ভালো করে তেল ঝরিয়ে একটা টিস্যুর মধ্যে উঠিয়ে নেব। এটা একটা ভীষণ মজাদার স্ন্যাক্স রেসিপি, আর খুব কম সময়ের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়। আবারও আমি একটা ব্যাচ একইভাবে একটা একটা করে দিয়ে দেব, দিয়ে একইভাবে ভেজে নেব। কোনো রকমের এখানে সমস্যার বা কোনো রকমের কষ্টের ব্যাপার নেই, খুব আরামসে এগুলোকে তৈরি করে নেওয়া যায়, আর ঘরোয়া উপকরণ দিয়ে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এই নতুন নতুন ভিডিওগুলো পাবার জন্য। ঠিক একইভাবে এগুলোকে মিডিয়াম আঁচে এপিট ওপিট করে আমি ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব, দিয়ে আমি একটা প্লেটের মধ্যে এক এক করে উঠিয়ে নেওয়ার পর আমি এগুলোকে চায়ের সঙ্গে পরিবেশন করব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাই, আবারও দেখা হবে।